আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। প্রিয় দর্শক, টিপস ফর ওয়ার্ল্ডের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের দিনটি আমার জন্য খুবই স্পেশাল, কেননা আমি আমার 10 বছরের পুরনো একটা কম্পিউটার, যেটা কিনা এতদিন আমি চালিয়েছি এবং এটা দিয়ে আমি ভিডিও এডিটিংও করেছি। সো যদিও আমার যে ল্যাপটপ বা কম্পিউটারের যে কনফিগারেশন ছিল সেটা দিয়ে আসলে কোনো রকমে আসলে কাজগুলো করা যেত, যার কারণে আপনারা লক্ষ্য করবেন হয়তো ভিডিওর কোয়ালিটি এবং আপনাদেরকে ভালো কোয়ালিটি আপনাদেরকে দিতে পারেনি এবং ভালো ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পারেনি। সো কিছুটা হলো যাতে আমার ভিডিও এবং আমার চ্যানেলের কোয়ালিটি যাতে একটু ডেভেলপ হয়, সেজন্য আমি চিন্তা করলাম যে একটা ব্র্যান্ড নিউ কম্পিউটার কিনবো। এবং আমি যেহেতু ট্রাভেল ব্লগ বা ট্রাভেল ডকুমেন্টারি নিয়ে বেশি কাজ করি তুলনামূলক অন্যান্য কাজের তুলনায়, সো সে কারণে চিন্তা করলাম যে সহজে মুভ করা যায় এবং যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, এই জন্য ল্যাপটপটাই হবে আমার জন্য বেস্ট ডিসিশন। সো অনেক ঘাটাঘাটি করে ইন্টারনেটে ফাইনালি একটা ল্যাপটপ সিলেক্ট করেছি, আর এখন আমি সেই ল্যাপটপটি আনবক্সিং করবো। সো দেখতে থাকুন আমার ভিডিওটি, আসছি প্রোমো পরে। ওয়েলকাম ওয়ান্স अगेन ভিউয়ার্স, পরে চলে আসছে আমাদের আজকের ভিডিওতে। আমি আমার ব্র্যান্ড নিউ যে ল্যাপটপটি, সেই ল্যাপটপটি আনবক্সিং করব। এটা জাস্ট একটা আনবক্সিং ভিডিও। সো আমি কোন ল্যাপটপটা কিনেছি এটা একটু পরে আপনারা দেখতে পারবেন। ইয়েস, দিস ইজ মাই ব্র্যান্ড নিউ ল্যাপটপ। সো চলুন শুরু করা যাক। দিস ইজ Lenovo Legion 5P। ইয়েস ভিউয়ার্স, এটি Lenovo ব্র্যান্ডের একটি ল্যাপটপ এবং এই ল্যাপটপের কনফিগারেশনগুলো আমি আপনাদেরকে বলবো। সো আমরা একটু আনবক্সিংটা করি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটা হচ্ছে Lenovoর অরিজিনাল ব্র্যান্ডের যে স্টিকার। সো সেই স্টিকারটি আমরা এখন কাটবো, এরপর আমরা ল্যাপটপটা ওপেন করবো। ইয়েস, এটা খুলে গেছে। সো তার আগে একটু দেখিয়ে নিই, এখানে এই ল্যাপটপের মধ্যে হচ্ছে বিল্ট ইন উইন্ডোজ 10 এবং হচ্ছে মাইক্রোসফট অফিস যেটা আছে অরিজিনাল ভার্সন, সেটা অলরেডি দেওয়া আছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি Lenovo এটার যে কনফিগারেশনটা হচ্ছে Intel i7-10750H 2.6 GHz, টার্বো বুস্ট আপ টু 5 GHz, র্যাম হচ্ছে এখানে 16 GB আছে, বাট আমি আরও 16 GB র্যাম এখানে লাগিয়েছি। এখানে 16 GB 2933 হার্জের একটা র্যাম ছিল। সো আমি এখানে টিম এলিটের মোটামুটি 2টা 16 GB র্যাম এখানে ইনস্টল করেছি। তো এই ল্যাপটপে এখন 32 GB র্যাম আছে। সো স্টোরেজের কথা যদি আমরা বলি, স্টোরেজ এখানে বিল্ট ইন যেখানে উইন্ডোজটা সেট আপ করা আছে, মেইন যে এসএসডি, সেই এসএসডি 512 GB এসএসডি। বাট আমি সেখানে আরেকটা ওয়েস্টার্ন ডিজিটালের NVMe এসএসডি এখানে এই ল্যাপটপে ইনক্লুড করেছি 1 টেরা, যেটার প্রাইস ছিল অলমোস্ট 10,000 টাকা। সো ডিসপ্লে হচ্ছে 15.6 ফুল HD IPS ডিসপ্লে এবং 144 হার্জের ডিসপ্লেটা। ব্যাটারি 4 সেলের ব্যাটারি এবং এটা কালারটা হচ্ছে আয়রন গ্রে। আর Lenovo Legion 5P 15MA05H হচ্ছে এটার মডেল এবং এখানে সিরিয়াল নাম্বার এবং অন্য ইনফরমেশন আছে। সো কান্ট্রি অফ অরিজিন এটা সবই চায়না এবং মেড ইন চায়না, ম্যানুফ্যাকচার্ড ফর Lenovo। সো এটা হচ্ছে 20/7/2020, দ্যাট মিনস জুলাই 20 তারিখে হচ্ছে এটা ম্যানুফ্যাকচার ডেট। সো আমরা কিন্তু বাংলাদেশে বলা যায় যে Lenovo Legion 5P এর আমি এখন পর্যন্ত কোনো রিভিউ বা হচ্ছে ইউটিউবে কোনো ধরনের ভিডিও দেখিনি যে this is the first review in YouTube about Lenovo Legion 5P। দেখছেন যে হাই ফোমটা কিন্তু অনেক মজবুত একটা ফোম এখানে দেওয়া হয়েছে, বেশ শক্তপোক্ত একটা ফোম, বলা যায় যে বেশ প্রোটেকশন নিয়ে কিন্তু ল্যাপটপটা প্যাকেজিং করা হয়েছে। এই হচ্ছে ল্যাপটপ, আমরা এটা সাইডে রাখি এবং আমরা দেখি যে ভিতরে কি আছে। সো
এখানে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডাপ্টার এবং হচ্ছে চার্জিং কেবল, এটি আমরা পেয়েছি চার্জিং কেবল। এই হচ্ছে চার্জিং কেবল। অ্যাডাপ্টারটা বেশ স্লিম এবং খুবই সুন্দর একটা ডিজাইনের অ্যাডাপ্টার। আপনারা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইনের অ্যাডাপ্টার। এরপরে আমরা যেটা পেলাম হচ্ছে সেটআপ গাইড, লিজেন 5P 15 ইঞ্চি সেটআপ গাইড। এরপরে আরও আছে সেফটি অ্যান্ড ওয়ারেন্টি গাইড, এটা আমরা পেয়েছি। একটা কথা বলতে ভুলে গেছি, লিনোভো লিজেন 5P এই ল্যাপটপের সাথে 2 ইয়ার্স অফিসিয়াল ওয়ারেন্টি আছে। বাট লিনোভোর যেহেতু শোরুম বা লিনোভোর অথরাইজ এখানে রিসেলার সেন্টার নেই, সো আপনি যদি দেশের বাইরে যান তাহলে আপনি অফিসিয়াল ওয়ারেন্টিটা ইজিলি অ্যাভেলেবল করতে পারবেন। আর যদি দেশ থেকে কিনেন তাহলে যাদের কাছে দিবেন তারাই মূলত এটাকে আসলে, যাদের কাছ থেকে কিনবেন তারাই মূলত এটাকে সার্ভিসিংয়ের ব্যবস্থা করবে। সো এটা কিন্তু একটা নেগেটিভ দিক। এছাড়া আমি এই ল্যাপটপের আর কোনো নেগেটিভ দিক দেখিনি। সো এবার চলুন ল্যাপটপটা আমরা একটু দেখি। আর কিছু নেই এখানে। সো আমরা এখানে পেলাম অ্যাডাপ্টার, সেটা ওয়ারেন্টি গাইড, সেটআপ গাইড, এবং এখানে আছে হচ্ছে চার্জিং কেবল। এটাই হচ্ছে Lenovo Legion 5P। স্মার্ট লুকের এই ল্যাপটপটি নিঃসন্দেহে আপনার কাছে ভালো লাগবে, আমার কাছে বেশ ভালো লেগেছে। আমি এই ল্যাপটপটি হাতে নিয়েই মোটামুটি বলতে পারি যে একটা প্রিমিয়াম লুক আমি পেয়েছি। এবং এখানে এটার কিন্তু পলিকার্বনাইজড প্লাস্টিক এখানে ব্যবহার করা হয়েছে। এরপরে এখানে দেখেন খুব সুন্দর একটা লোগো আছে, এটা লিজিয়ানের যে ব্র্যান্ডিং, সেই ব্র্যান্ডিং লোগো।